আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি আকর্ষণীয় পাখি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটি পাখি, ময়না পাখি। তো এটার বিশেষত্ব হচ্ছে এটা অনেকগুলা কথা বলতে পারে। তো ভিউয়ার্স, এই পাখিটা দেখার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিন। আর কে কোন জেলা থেকে দেখছেন পাশাপাশি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেন। আমি কিন্তু সবার মেসেজের অ্যান্সার দিই বা কমেন্টের অ্যান্সার দিই। আপনার দর্শক, এখন আমরা চলে যাব আকর্ষণীয় সেই পাখির কথার মধ্যে। চলুন আমরা দেখি ও কি কি বলতে পারে। ও কিন্তু অনেক ধরনের কথা বলে। তো আজকে আমাদের ক্যামেরার সামনে কি কি বলে সেটা শুনবো। চলুন দর্শক, কথা শোনা যাক। হ্যালো। দর্শক, অনেক অনেক প্রকার কথা শোনা গেল পাখির মুখ থেকে। তো অনেকগুলা কথা বললো, আমার থেকে বেশি মনে হয় ও কথা বলছে এই ভিডিওতে। তো এই পাখিটা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে কল করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার আগে বলে নিব, ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর পাখি হাতে পাওয়ার পর ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ। পাখির টাকাটা ফুল পেমেন্ট করে দিতে হবে এবং কি ডেলিভারি চার্জ 500 টাকাও পেমেন্ট করে দিতে হবে। ডেলিভারি চার্জ এবং কি পাখির ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হবে। তো যারা এই পাখিটা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ক্রয় করতে পারেন আমার এই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। তো অবশ্যই যারা পাখি নেবেন তাদেরকে আবারও আমি কথা বলা শোনায় তারপর পাখিটা দিব। অবশ্যই আমার কাছ থেকে এসে, আমার বাসা থেকে এসে কালেক্ট করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ দর্শক, আজকে এই ছিল আপনাদের জন্য পাখির ভিডিও। তো পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো আকর্ষণীয় কোনো পাখি নিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, আদিত্য বার্ড হাউসের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।